মা ওরা চেয়েছিল আমাকে চিরতরে মুছে ফেলতে, কিন্তু ওরা জানতো না তোমার সন্তানরা যেমন শান্ত ঠিক তেমনি সময় মতো গর্জে উঠতেও পিছু পা হয় না। আমি নিঃশেষ হয়ে যাইনি মা, আমি সতর্কে এগিয়ে চলেছি। অনেকেই বলে আমি আধুনিক নই, বড্ড সেকেলে। এই ইট কাঠ পাথরের জঞ্জালে ভরা শহরে আমি নাকি বড্ড বেমানান অপ্রতুল। বলো মা, তোমার সন্তান কি কখনো এমন হতে পারে? তুমি যা ভাবছো আমিও মনে মনে সেটাই ভেবে হাসি আর বলি, আমি যদি ফেলনাই হতাম তাহলে কি আর কোটি প্রাণের অস্তিত্ব আমাতে মেশে? এসব কথায় তুমি আবার মন খারাপ করো না, করো না আমাকে নিয়ে কোনো দুশ্চিন্তা। আমি হার মানতে শিখিনি, আমি ছিলাম আছি থাকবো বেঁচে প্রতিটি বাঙালির মাঝে। ভালো থেকো মা, ইতি তোমার আদরের প্রথম স্বাধীন সন্তান বাংলা।